হ্যালো, চলো চলো চলো, বাগান এখনো অনেক বাকি আছে। কি কি করতেছো তোমরা এখানে? আম বাগান, আম ধরছে কোথাও? তোমরা এখানে কি করতেছো এখন? গাইস আমরা আসছি আম বাগানে, আম বাগান আছে এখানে, আম বাগানে এখন ওরা তারা বড়ে পাইছে, দেশি একদম দেশি বড়ে। দেখি আমাকে এটা দাও, আছে? ও ওয়াও, একদম দেশি। এটা ভরেছে, এটা ভরেছে, ভরে না ফেকে না, মজা আছে। এ ভাই ভিডিও চলতেছে, এ ভাই ভিডিও চলার, এই যে একদম দেশি। ও এই সেই মিষ্টি, দাদা সেরকম হ্যাঁ মিষ্টি আছে এগুলা, সে মিষ্টি। সারা মিষ্টি পড়ে এগুলা, একদম দেশি। পাকা থেকে আমাকে দাও তো, পাকা থেকে পাইলে আমাকে দাও, একদম পাকা। এই একদম পাকছে একদম। জিনিস চলে গেলে কি হবে? মিষ্টি অনেক। সুন্দর দিলি মাথা গরম হয়ে যাবি। দেখি এগুলো এগুলো পাকছে তো, সুন্দর বিশ্বাস না করি, সুন্দর জিনিসটা পোকা বেশি। এই দাদা এটা নাও, এটা এটা বড় ছিল, এটা বড় ছিল দেখছো, এটা বড় আছে, এটা এর উপরটা বড় আছে। ডালের মধ্যে অনেকগুলো আছে, ডালের মধ্যে অনেকগুলো আছে। হুম দেখি হাতে দেখো তো, হাতে দেখো। ও ভিডিও তোর মেয়ে ছিল না আর ভাই আটকিলে তুই ছিল না, তোমার সিটটা মই সিরিবে না, গরম ভরে যাবে তোর তোর সুয়ারে। মানে এভাবে পাহাড়ে এসে এভাবে পাহাড়ে এসে মানে গাছ থেকে ছিঁড়ে খাওয়াটা আলাদা মজা। আপনি যদি 1 কেজি বাজারে 1 কেজি 10 টাকা কিনা পাওয়া যায়, তার চেয়েও এটা বেস্ট। পাহাড়ে এসে গাছ থেকে ছিঁড়ে খাওয়াটা বেস্ট। এমন স্বাভাবিক গড় যদি আপনার বস্তা বস্তা আনতে থাকে, মানুষের কাছে গিয়ে দলা মারাটাই বেস্ট। এটাই নিয়ম, এটাই বাস্তবতা।